হ্যালো গাইস, তো ওয়েলকাম টু আওয়ার ব্লগ চ্যানেল ব্লগার টিপিলেস। তো আজকে হচ্ছে মহাষষ্ঠী, তাই তোমাদের সবাইকে মহাষষ্ঠীর এই দিনে প্রীতি ও শুভেচ্ছা জানাই। দেখছো যে আমরা অনেক দিন ধরে এমনি মোবাইল থেকে হাতে ধরে ব্লগ শ্যুট করছি। তো আজকে ফ্লিপকার্ট থেকে একটি অর্ডার দিয়েছিলাম, তো আজকে পৌঁছেছে অর্ডারটি। তো একটি স্ট্যান্ড, ব্লগের যে স্ট্যান্ড হয় সেই স্ট্যান্ডটি পৌঁছেছে। তো তোমাদেরকে আমরা খুলে দেখাবো কীরকম কী সেটিং রয়েছে ভিতরে। তো আমরা ফ্লিপকার্টে যখন অর্ডারটি এসেছিলো তখন একটু প্যাকেটটি খুলে দেখেছিলাম, পুরোটা খুলিনি এখনও। তো এখন তোমাদেরকে খুলে দেখাবো যে ভিতরে কি কি সেটিং করতে হবে না করতে হবে। তো চলো দেখি কি কি করতে হয়। তো পার্সেলটা আজকে এসেছে, 3টা নাগাদ এসেছে দুপুরবেলায়। তো আমরা এখন খুলে দেখবো। আর এই 4জন বন্ধু মিলেই আমরা অর্ডারটা দিয়েছি। এটার দাম পড়েছে আমাদেরকে মোটামুটি 400 টাকার মতন পড়েছে। আর কি কি এর সঙ্গে অ্যাসেসরিজ দিয়েছে সেটাও আমরা দেখাচ্ছি তোমাকে। তো এখানে দেখো 3টে জিনিস রয়েছে। তো আমরা একটা একটা এবারে আনবক্সিং করে তোমাকে দেখাবো। প্রথমে এই ব্লক ট্রাইপডটাকে দিয়ে আনবক্সিং করি। তো এই যে দেখতে পাচ্ছি যে এটি যেখানে খুশি রইবে এবং যেদিকে খুশি ঘোরানো যাবে। একটু ঘুরিয়ে দেখি তো। একটা 360 ডিগ্রি ঘুরবে। তো আমরা সব কিছু আগে আনবক্সিং করে নেই, তারপরে তোমরাকে ক্যামেরা ফিট করে সব কিছু দেখাবো। তো এটা দেখতে পাচ্ছ, এটা মোবাইল রাখার জন্য যে ট্রাইপড একটা স্ট্যান্ডের মতন হয়, এটার উপরে মোবাইলটা থাকবে। তারপরে দেখো একটি ছোট গাড়ির কারের চাবির মতো রয়েছে। দেখো মনে হবে যে কারের চাবি, কিন্তু আসলে সেটা নয়। এটির সাহায্যে মানে কি বলতো, এটির সাহায্যে ক্যামেরা যখন মানে ক্লিক করে ছবি তোলা হয় আর কি। দেখছো এখন এটাকে আমরা এখন ফিটিং করছি। এটাকে উপর দিক কর, মিডিলে দে। হ্যাঁ, তো এটা এখন দেখছো আমাদের এখন ফিটিং চলছে। আর এটা ফিটিং হয়ে গেলে এটা 360 ডিগ্রি ঘুরবে, বুঝতেছো? এই যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। তো এটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলটা সেট করলু, যে অ্যাঙ্গেলটা করলু দিয়ে এটা টাইট করতে হবে। এবারে এটাকে এখানে টাইট হবে। হ্যাঁ, এটাকে এবার টাইট করে কিন্তু ঘোরা দে, আর একটু টাইট হবে। সোজা থাকবে। হ্যাঁ, সোজা কর, একটু সোজা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এই স্ট্যান্ডটি এখন ফিটিং করেছি। এখনো মোবাইলটা দিয়ে আমরা দেখব যে কীরকম দেখায়। তো সবাইকে একটু ভালো করে দেখিয়ে দাও। তো দেখতে পাচ্ছ আর এটা 360 ডিগ্রি কেমন করে ঘুরে, ওটা একটু দেখিয়ে দাও। 360 ডিগ্রি ঘুরবে এইভাবে। নাটটা টাইট করতে হবে প্রথমে। कौन है ये पागल आदमी? ঢিলা করতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, কোনো সমস্যা নাই। তো আমরা এখন মোবাইল ফিটিং করে দেখাবো। এইবার আমরা এই মোবাইলটি দেখো সেটিং করবো এইভাবে। টানাটা ধরে এইভাবে প্রথমে সেটিংটা করতে হবে, ঠিক আছে? ক্যামেরাটা, মোবাইলটা এইভাবে থাকবে। ধরে একটু অ্যাঙ্গেলটা দেখাও। তো এইভাবে হবে, তো হচ্ছে এইভাবে। এবারে শ্যুটগুলো হবে এইভাবে, ঠিক আছে? একটু মোটামুটি। তো আমরা এখন এটা একটু সেলফি তুলে দেখবো কেমন তোলা হচ্ছে। আর যে রিমোটটা সাহায্যে দেখবো কেমন করে ব্লুটুথ অন করে হয়, সেটাও তোমাকে দেখাচ্ছি। ব্লুটুথের যন্ত্রটা, ব্লুটুথটা মোবাইল অন কর। আমরা এইমাত্র এই রিমোটটার সাহায্যে ব্লুটুথটা কানেক্ট করলাম মোবাইলে। এবার আমরা তোমাদেরকে দেখাবো একটি ছবি তুলে। ছবি তুলো, ক্যামেরাটা ওপেন করো। এইভাবে আমরা এবার সুইচটা এখান থেকে টিপবো, ঠিক আছে? দেখো ছবিটি তোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এই যে ছবিটি তোলা হয়ে গেছে। ছবিটি তোলা হলো, ঠিক আছে? তো এখান থেকে এইটা হচ্ছে কারের চাবির মতো সিস্টেম, পকেটেও নিয়ে ঘোরা যাবে। বিশাল সিস্টেম। তো এটা যখন মানে আমরা ব্লগ শ্যুট করব, আর তখন হচ্ছে অনেক সময় যে আমরা কি বলবো ব্লগের থাম্বনেল বা ফটো শ্যুট করা হয়, এটা খুব সহজে হবে আর কি শ্যুট করা।
তো এবারে স্ট্যান্ড চলে এসেছে এবং আরও পরবর্তীতে আরও ভালো যাতে ব্লগ ভিডিও করতে পারি সেই জন্য চেষ্টা করব। তোমরাও সাপোর্ট করো, তোমরাও সাপোর্ট করো। আর পুজোর সব কিছু মানে কাল থেকে আমরা পুজোর বেরাবো, পুজোরও ভিডিও আসবে, তো তোমরা পুরো দেখতে থাকবে, ফুল ওয়াচ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।